এই তুমি চায় 4 চামচ চিনি চাইতে, সেটাও মনে নেই? 4? এটা একটু বেশি বাড়াবাড়ি না? উফ বাবা, ওর একটু সুইট টুথ আছে। না না, ঠিক আছে, দুটোতেও চলবে। হেলথকে ইগনোর করার বয়সে আছো ঠিকই, কিন্তু পরে ভুগতে হবে। রাইট স্যার, ছেড়ে দেবো আস্তে আস্তে। ওসব আস্তে আস্তে কিছু হয় না, বুঝলে? আমাকে দেখো, ওয়ান্স আই টুক 40 সিগারেটস পার ডে। তো একদিন সকালবেলা জয়ী এসে বলল, বাবা প্লিজ ছেড়ে দাও। ছেড়ে দিলাম একদিনে। সো এনিওয়ে, কী তোমাদের প্ল্যান শুনি? প্ল্যানস বলতে ওই আর কি, আপাতত চাকরি, তারপর তারপর বিয়ে, তারপর বাচ্চা, আর জয়ী ক্যারিয়ার, সুখী গৃহকোণের খাটের তলায় বেরিট। বাট বাবা, ও তো এরকম কিছুই বলছে না। লেট হিম স্পিক। না স্যার, সেই রকম কিছুই ভাবিনি। একসঙ্গে ক্যারিয়ার পার্সু করব, সঙ্গে সংসারটাও। আর ছেলে মেয়ে কাজের লোকের কাছে বড় হবে? ন্যানি, ক্রেশ, লাইক ইট হ্যাপেন্স উইথ ওয়ার্কিং প্যারেন্টস। আর ধরো যদি অন্য শহরে চাকরি হয়, দেন উইকেন্ড ট্রিপে এসে সংসার পাতবে ইনিশিয়ালি হয়তো, তারপর উইল। আর এর মধ্যে যদি মনোটনি সেট ইন করে, ধরো খুব সাকসেসফুল হয়ে গেলে চাকরিতে, জয়ীকে দেবার মতো কোনো সময় নেই তোমার হাতে, দেন অথবা কম সাকসেসফুল হয়ে কমপ্লেক্স গ্রো করে গেল, দেন বা তুমি অথবা জয়ী বিয়ের পর অন্য কারো প্রেমে পড়ে গেলে, দেন বাবা কোনো মানে হয়? আপনার আমাকে পছন্দ হয়নি না, তাই জন্যই টপ 10 রিজনস ফর ডিভোর্সের বইটা ওড়াচ্ছেন। নাথিং পার্সোনাল। জয়ী 4-4 মল চেক করে একটা জিনিস সিলেক্ট করে, আমার একমাত্র মেয়ে জয়ী, আর আই থিঙ্ক আই হ্যাভ এভরি রাইট টু বি ফিনিকি। শর, আপনার মত গুরুত্বপূর্ণ, তাই আপনাকে জানিয়ে রাখলাম। বিয়েতে এলে খুব ভালো লাগবে, আর আপনার প্রিয় ফিশলিটাও রাখছি মেনুতে। হাজার হোক স্যার আপনার মেয়ে বলে কথা, একসঙ্গে আইবুড়ো ছিলাম, একসঙ্গে আসবুড়ো হব। দেখো কে এসেছে। এত দেরি করলি আজ? মিটিং ছিল একটা। আর শুন, হরলিক্স আর ফল রাখা আছে প্যাকেটে, আর রাতে আমি স্টু বলে দিয়েছি, শরীরটা ভালো নেই রে। তুমি তো ফুল বৌমা মোডে ঢুকে গেছো। কেন, তোমার অন্য কাউকে পছন্দ হয়েছে বুঝি? না সেটা তো বলিনি, মানে বললেও কিছু করার নেই, ফুল ফ্যামিলি ডিসিশন নিয়ে নিয়েছে। তোকে এত বেশি কথা বলতে কে বলেছে? ভাগ এখান থেকে। কেন, স্পেস চাই? আচ্ছা বাবা, যাচ্ছি যাচ্ছি, চলো তোমরা। আসছি আমরা। হ্যাঁ বাই, তুমি সাবধানে থেকো। হ্যাঁ সাবধানে বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, ওকে দেখিস। নীনা কার ছোঁয়াতে মধ্যরাতে জাগে এ সিন্ডারেলা মুন।